আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছিল বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অনেক বৃষ্টি, রাস্তাঘাটে পানি জমে গেছে। মোটামুটি ১-১.৫ ঘন্টা ধরে টানা ঝুম বৃষ্টি হয়েছে। তো আমি উঠে স্কুলের জন্য রেডি হচ্ছিলাম। এই যে শাড়ি ব্লাউজ রেডি করলাম, আজকে শাড়ি পরবো। মানে আমার স্কুল না, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো খুব তাড়াহুড়া করে রেডি হতে হয়। মোটামুটি একটু এই যে রেডি টাচ আপ দিয়ে নিলাম। আর আমার পেছনে যে ওয়ালগুলো খুব বিচ্ছিরি অবস্থা, দেখতে পাচ্ছি না। ইভেন আমার মিররটা, আমার ছোট বেবি এটাকে কালার করেছে। সে সব ওয়াল টোয়াল সবই কালার করে ফেলেছে, যেখানে যা পায় সব কালার করে ফেলে। সো এখানের এই অবস্থা। আর এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আজকে অনেক বৃষ্টি ছিল। আমি সকালে একবার ভোরে উঠেছি নামাজের জন্য, তারপরে উঠে দেখি যে অনেক বৃষ্টি। এই যে রেডি হয়ে নাস্তা করে নিচ্ছি খুব দ্রুত, খুব তাড়াহুড়া করে, জাস্ট 2 to 3 মিনিটস নাস্তা করি। এই ধরনের নাস্তাই করা হয়, ব্ল্যাক কফি এটা। এই যে তারপর আমরা যাচ্ছি, রওনা হলাম। আমার বাচ্চারা যে ক্যান্টনমেন্টে আমরা যাই, বিএফ শাহিন কলেজে, ওখানে পড়ে, ঢাকা শাহিনে। তো আমরা আগে যখন এয়ারপোর্ট হয়ে যেতাম খুব খুব জ্যাম পড়তো। সো আমরা এখন আরেকটা রাস্তা বের করেছি, সেটা হচ্ছে যে দিয়াবাড়ি হয়ে আমরা মিরপুর ডিওএইচএস হয়ে ওখান দিয়ে যাই। অনেকটা সহজ হয়, তবে ডিওএইচএস ঢোকার আগে এই যে এই রাস্তাটা অনেক ভাঙাচোরা, খারাপ অবস্থা, এবং সামনে অনেকটা জ্যাম থাকে। মোটামুটি এখানে আমাদের 15 মিনিট নষ্ট হয় আর কি। না হয়তো পুরোটা রাস্তায় ভালোই যেতে পারি। এই যে উপরে দেখা যাচ্ছে যে মেট্রো রেলের লাইন, এদিক দিয়ে যে উত্তরের স্টেশনগুলো। এরপর তো আমরা বাচ্চাদেরকে ড্রপ করে চলে আসলাম এসকেএস টাওয়ারে। সেটা হচ্ছে মহাখালীতেই আর কি, সবাই জানেন নিশ্চয়ই। হ্যাঁ, তো এই যে আমরা যাচ্ছি, আমাদের সার্কেলে আজকে আরও 2 জন সদস্য যোগ হয়েছে, সবাই আসা স্টার্ট করেছে। এই যে আমরা বাটা শোরুমে ঢুকেছিলাম, সেখানে আমি একটু ক্লিপস নিলাম। ওখানে যে সেল চলছে বাটা অ্যাপেক্সে 50%। আর এই যে সবাই বসে আছি ফুড কোর্টে। আমরা এই দোকানটাতে মোস্টলি বসি, শাহি দরবার নামের দোকানটা। যা ওদের সার্ভিস ভালোই লাগে আমাদের, আমরা অনেকক্ষণ বসে থাকি। আমি ইভেন কাবাব নিয়ে গিয়েছিলাম, আমরা ওগুলা খেয়েছি। ছবি তুলতে মনে নেই যদিও। তারপরে আমাদের স্পাইসি কর্ন খেতে মনে চাইলো, আমরা বলেছিলাম যে মিডিয়াম ঝাল দিতে। সে মোটামুটি ভালোই ঝাল দিয়েছে। আমরা খেলাম, তাও মজা করেই খেলাম। তারপরে যাওয়ার সময় নিচে আমান নামানো হয়, আমি ভুলে যাই বারবার এটার নাম। ওখান থেকে একটা ব্রেসলেট কিনলাম। কালকে যে রিংটা দেখেছিলাম সেটাও কিন্তু এখান থেকে নেওয়া। সো এখানে মানে আমার কাছে অর্নামেন্ট সেকশনের অর্নামেন্টসগুলো একটু ভালো লাগে, খুবই ভালো লাগে, তবে একটু প্রাইসটা বেশি। তারপর চলে আসলাম স্কুলে। তখন শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি, এবং বাচ্চারা দেখেন কি অবস্থা করছে, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি। আমার বাচ্চারা পুরোপুরি বৃষ্টিতে ভিজার চেষ্টা করছে এবং ভিজেও গেছে। সব গার্জিয়ানরা বলছিল আপনি ডাকেন না কেন। তারপর যাই হোক, ওয়েট না করে গাড়িতে চলে আসলাম, মানে বৃষ্টি থামার ওয়েট না করে। সেই জন্য পুরোপুরি ভিজে গেছি, কারণ ছাতা ছিল একটা, বাচ্চা ছিল, ওই বাচ্চাদের দিক থেকে আমি ভিজে গেছি পুরোপুরি। তো এই আর কি। এরপরেই যে আমি যে প্রতি কিছুদিন পর পরই ওখানে একটা সোফিয়া নামের দোকান আছে স্কেচ টাওয়ারে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। তো আজকে ছোটো বাচ্চাটার জন্য এটা নিয়েছিলাম। তো বড়গুলো এগুলো পরে ট্রাই করতেছে, দেখতেছে কেমন লাগে না লাগে। স্কুল থেকে বাসায় ফেরার পথে তারা খুব মজা করতেছে। আচ্ছা, আমার বেবিরা টুইন্স, সব যারা হয়তো বা আগে ব্লগ দেখেছেন জানেন। হ্যাঁ, তারপর যার দিনে আমি ব্লগ করিনি, তারপর যে এই যে রাতের বেলার নাইট যা যা করি তাই, তেল দিই আমি মাঝে মাঝে পায়ে আর হাতে। আর এই তো বই নিয়েছি, আর একটা নতুন পড়া স্টার্ট করেছি। আমি অনেক স্লো রিডার, আমার পড়তে অনেক সময় লাগে একটা বই শেষ করতে। আমি প্রতিদিন একটু একটু করে পড়ি। তারপর যে আমি একটা টু ডু লিস্ট করা শুরু করেছি নতুন করে, খুবই উপকার হচ্ছে। অনেক কিছু মনে থাকে না করতে, তো এগুলো লিখে রাখলে করতে সুবিধা হয়। যেমন আমি এখানে খুবই স্ট্রাগল করছি লিখতে গিয়ে, আমার হাত, মানে ক্যামেরার মধ্যে আমার হাতটাই পুরোটা চলে আসছে, পেজ দেখা যাচ্ছে না। এই যে দেখেন পুরোটাই চলে আসতেছে, কী করবো, একা একা সব করতে গিয়ে আবার তেল হাতে পায়ে দিয়ে সব পিছলাই যাচ্ছে মানে হাত থেকে পিছলাই যাচ্ছে, ছুটে যাচ্ছে। তো ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।